রেনফরেস্ট হচ্ছে সেই সকল অরণ্য যেখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্টগুলোতে বছরে গড়ে 250 থেকে 450 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। পৃথিবীর রত্ন বা পৃথিবীর বৃহত্তম হৃদয় স্পন্দন বলা হয়ে থাকে এই গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্টগুলোকে। কর্কট ক্রান্তিরেখা ও মকর ক্রান্তিরেখার মাঝখানে নিরক্ষীয় অঞ্চলে মূলত বেশিরভাগ রেনফরেস্ট অবস্থিত। এই রেনফরেস্টগুলো দক্ষিণ পূর্ব এশিয়া, সাবসাহারা আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, কেন্দ্রীয় আমেরিকা, অস্ট্রেলিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম রেনফরেস্ট হলো আমাজন রেনফরেস্ট। দ্বিতীয় বৃহত্তম রেনফরেস্ট হলো কঙ্গু রেনফরেস্ট। প্রিয় দর্শক, অজানা চোখের আজকের এ পর্বে রয়েছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এক বনভূমি দ্বিতীয় বৃহত্তম রেনফরেস্ট কঙ্গু সম্পর্কে অবাক করা কিছু তথ্য যা আগে কখনো জানা হয়নি। কঙ্গু রেইনফরেস্ট 1.5 মিলিয়ন বর্গমাইল জুড়ে অবস্থিত। এই রেইনফরেস্টটি পৃথিবীর সকল রেইনফরেস্টের সম্মিলিত আয়তনের 18%। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী কঙ্গু নদী এই রেইনফরেস্টের মধ্যে দিয়েই প্রবাহিত হয়। এই রেইনফরেস্টের 2/3 গণতান্ত্রিক কঙ্গু প্রজাতন্ত্রে অবস্থিত এবং 57% স্থলভূমি জুড়ে এই অরণ্য নিজেই সুবিশাল জীববৈচিত্র্য এবং কেন্দ্রীয় আফ্রিকার লাখ লাখ মানুষ জীবিকার যোগান দেওয়ার জন্য কঙ্গু রেইনফরেস্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। গণতান্ত্রিক কঙ্গু প্রজাতন্ত্রে ক্রমবর্ধমান জনসংখ্যা ও দারিদ্র্য এবং যুদ্ধ থেকে উৎখাত হওয়া সেখানকার অধিকাংশ নাগরিক বন্যপ্রাণীর মাংসের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। ফাঁদ পেতে কিংবা গুলি করে বন্যপ্রাণী ধরে অন্যান্য নগর অঞ্চলে বিক্রি করে দেয় অর্থ উপার্জনের জন্যে। অধিকাংশ কাঠ সংগ্রহকারী ও খনি খননকারী কোম্পানিগুলো রেইনফরেস্টের একটা বিরাট অংশ পরিষ্কার করে রাস্তা বানানোর কারণে শিকারীরা এখন অরণ্যের এমন গহীন জায়গায় পৌঁছতে সক্ষম যেখানে তারা আগে যেতে পারত না। এর ফলে গরিলা এবং বনবুয়ের মতো অনেক প্রাণীর সংখ্যা কমে যাচ্ছে রাতারাতি। আমাজন কিংবা ইন্দোনেশিয়ান রেইনফরেস্টের তুলনায় বৃক্ষনিধনের হার এখানে অনেক কম হওয়া সত্ত্বেও কঙ্গু রেইনফরেস্টের ইকোসিস্টেম অনেক দুর্বল হয়ে পড়েছে। বাণিজ্যিকভাবে কাঠ সংগ্রহ, কৃষিকাজের জন্য বন উজাড়, গাছ কেটে রাস্তা তৈরি এবং স্থায়ী লোকজনের মধ্যে দ্বন্দ্বের জন্য, যার ফলে বনজ সম্পত্তি অনেক কমে গিয়েছে এবং বন্যপ্রাণীর মাংসের ব্যবসা অনেক বেড়ে গিয়েছে। ইউনাইটেড নেশনস ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনস এর দেওয়া তথ্য মতে 1990 থেকে 2000 সালের মধ্যে কেন্দ্রীয় আফ্রিকা প্রায় 91,000 বর্গ কিলোমিটার রেইনফরেস্ট হারিয়েছে বৃক্ষনিধনের কারণে, যার ফলে 2030 সাল নাগাদ কঙ্গু রেইনফরেস্টের 30% বিলীন হয়ে যাবে যদি না বৃক্ষনিধনের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয়। জীববৈচিত্র্যের অনন্য এই রেইনফরেস্টে এখানে প্রায় 10,000 প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে কমপক্ষে 30% শুধুমাত্র এই অঞ্চলেই পাওয়া যায়। এছাড়াও রয়েছে 400 প্রজাতির স্তন্যপায়ী, 700 প্রজাতির মাছ, 1000 প্রজাতির পাখি। যে সকল প্রজাতি এখানে পাওয়া যায় তার মধ্যে পিগমি শিম্পাঞ্জি, বন্য হাতি, গরিলা, কঙ্গু ময়ূর, সাদা গন্ডার, ওকাপি ও স্থল পেঙ্গুলিন অন্যতম। তবে এ সকল প্রজাতির মধ্যে অদ্বিতীয় প্রজাতি হচ্ছে ওকাপি, যেটি দেখতে অনেকটা জিরাফের মতন। এছাড়াও এই রেইনফরেস্টের অনেক বড় একটা অংশ জুড়ে বিচরণ করছে মাংসাশী আফ্রিকান চিতাবাঘ এবং ভয়ানক মাংসাশী আফ্রিকান সোনালী বিড়াল। এই বিশালদেহী বিড়াল পাখি, বানর এবং ছোট ছোট কৃষ্ণসার শিকার করে থাকে। এই অরণ্যের অন্যান্য মাংসাশী প্রাণীগুলোর গলায় ছোপ ছোপ দাগযুক্ত। এই রেইনফরেস্টের গাছের ঘন পাতায় বাস করে কালো কলম্বাস বানর, যারা তাদের লাফ দেওয়ার অসাধারণ পারদর্শিতার জন্য বিখ্যাত। অবাক করা বিষয় হলো প্রায় 50,000 বছর যাবৎ মানুষ বসবাস করে এই অরণ্যে। এখানে সব মিলিয়ে 150টি জাতি বাস করে, যাদের মধ্যে অনেকে এখনও গভীর অরণ্যে শিকার করে দলবদ্ধভাবে। অতুলনীয় জীববৈচিত্র্য আর হাজার হাজার প্রজাতির আবাসস্থল কঙ্গো অরণ্যের সংরক্ষণ অত্যন্ত জরুরি, বিশেষ করে কেন্দ্রীয় আফ্রিকার জনগণ ও প্রাণীকুল যারা খাদ্য ও আশ্রয়ের জন্যে এই অরণ্যের উপর নির্ভরশীল। ভিউয়ার্স, আজকের বিষয়টি ভালো লেগে থাকলে শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। পৃথিবীর এরকম অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।